এদের সাথে গেম খেলে যে কোন ডোবটাতে বল আছে বলতে পারলে 2000 টাকা। বাট্টু চালাকি করে টেবিলের তলে বসেছিল এবং চিকনা ধার দিয়ে ঘোরাচ্ছিল এবং সে বলটা ফেলে দিচ্ছিল এবং ওই বলটা ওই কৌটোতে দিয়ে দিচ্ছিল এবং চালাকি করে 2000 টাকা জিতে নিল। এবং বাট্টু চিকনাকে বলে এবার আমি খেলবো, চ আবার বোর্ডের গোড়ায়। তাই বলে চিকনা আর বাট্টু আবার সেই বোর্ডের গোড়ায় চলে যায় এবং মোটুর সাথে খেলতে লাগে। এবার চিকনা ছিল টেবিলের তলে এবং বাট্টু খেলছিল মোটুর সঙ্গে এবং বাট্টু খেলতে খেলতে বলটা ফেলে দেয় কিন্তু চিকনা বলটা দেয় না এবং বাট্টু কৌটো ঘোরাতে লাগে এবং তারপর বাট্টু মোটুকে বলে এই দেখো নাও কোনটা নেবা। তখন মোটু ওই দিককারটা নেয় এবং বল জিতে নেয় এবং বাট্টুর মন খারাপ হয়ে যায় এবং বাট্টুর কাছ থেকে মোটু টাকা জিতে নেয় এবং বাট্টু কান্না করে আমার 2000 টাকা হারিয়ে গেল।